হাঁটি হাঁটি পাপা করে আমার ছেলে কিন্তু বড় হয়ে যাচ্ছে, আর আমাদের প্রচেষ্টা থাকবে যে ওকে সব রকম সৌন্দর্য বা মজা দেওয়ার জন্য। এটা কিন্তু সব বাবা মাই দিয়ে থাকে। আর এবার আমরা যাচ্ছি বান্দরবনে। তাহলে যদি আমাদের মজা এবং বান্দরবনের সৌন্দর্য দেখতে চান তাহলে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। One, two, three, four, five, six, 11. বান্দরবনে নামার পর থেকে আমার ছেলে খুব বেশি এক্সাইটেড, আর আমরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমরা সুইমিং পুলের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বাবা ছেলে খুব মজা করছে, আর আমাদের প্ল্যানই হচ্ছে যে আজকে আমরা সুইমিং পুলে অনেকক্ষণ টাইম পাস করব। তো দেখতে থাকুন। লাঞ্চের পর আমরা আবার ঘুরতে বের হয়ে যাই। আর আজকে যেহেতু আমরা অনেক জার্নি করেছি সে কারণে আমরা নীলগিরি যাব না। নীলগিরিটা আসলে এই টাইমটাতে গেলে আমি বেবি নিয়ে আসলে কভার করতে পারবো না, ওকে খাওয়ানোর ব্যাপার আছে। যেহেতু ওখানে চাঁদের গাড়িতে যেতে হয় সেই জন্য আমরা এটা স্কিপ করছি আজকে। কালকে থেকে আমরা বের হব। আজকের পর্বে আমি চেষ্টা করব যে গ্রিন পিক রিসোর্টটা আপনাদেরকে দেখানোর জন্য, এবং নেক্সট আরেকটা ব্লগে আর অন্যান্যগুলো দেখাবো।
রাতের বেলা আমরা বের হলাম আবার রিসর্টটা ঘুরে দেখার জন্য। এখন দেখছি যে রিসর্টের চারপাশে অনেক লাইটিং করা, দিনের বেলা থেকে রাতের বেলা আরও বেশি ভালো লাগছিল। তো চলুন দেখি রিসর্টের কী অবস্থা। প্ল্যান আছে যে রিসর্টটাতে কিছুক্ষণ ঘুরবো, দেন ডিনার করে রুমে ফিরবো। আর এদিকে আমি ওর আব্বুকে বললাম যে সুইমিং পুলের সাইডটাতে হেঁটে আসি, দেখি তো কেমন লাগে। ওর আব্বু বলে ঠিক আছে চলো, ওখানেও হেঁটে আসলাম, ওখানেও ভালো লাগছিল। আর এখানে বারবিকিউ জোনের মধ্যে একটা জিনিস দেখলাম যে ওরা আগুন জ্বালিয়েছে, বড় বড় কাঠের মধ্যে আগুন জ্বালিয়েছে যেন গরম ফিল হয়। তো এই আর কি, সৌন্দর্য তো আসলে চোখে ভিডিওর মধ্যেও বোঝা যায় না, হয়তো আমি বলছি, তবে নিজ চোখে দেখার মধ্যে আলাদা একটা মজা। যদি সুযোগ পান অবশ্যই এসে আপনারা সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর একটা ব্লগের ভিতরে তো বান্দরবনকে তো আসলে পুরা দেখানো যাবে না, তাই আমি নেক্সট ব্লগের চেষ্টা করব যে পরের দিন আমরা কোথায় কোথায় গিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য।